फ्रेंड्स लाइव डायरीज ब्लॉग्से तुम्हारे सबाइके वेलकाम जानाई। आज के आमी तुम्हारे साथे एक रेमेडी शेयर करब। এই রেমেডিটা হচ্ছে যাদের অনেক সময় শুকনো কাশি টাশি থাকে, বাচ্চাদের বেশি হচ্ছে এটা এখন। তো আমি আমার ছোট মেয়েও এরকম হয়েছিল, খুব শুকনো কাশি হয়েছিল। তো ওকে আমি অনেক রকম মেডিসিন দিয়েছি, ঠিক হয়ে গেছিলো, কিন্তু কিছুদিন পর কী হয়েছে আবার এই কাশিটা হচ্ছে। ও একদম রাত্রে শুতে পারতো না, হ্যাঁ শুলেই ও উঠে বসতো, মানে এমন কাশি হতো মানে বমি করে দিত। তখন আমি ঠিক করলাম এত ওষুধ আমি খাওয়াবো না, তখন আমি এই হোম রেমেডিটা বানালাম। তো দেখলাম আমি খুব উপকার পেয়েছি। তাই আমি চাই যে তোমরা এই হোম রেমেডিটা বাড়িতে ইউজ করো। আর বেশি ওষুধ খাওয়া তো ভালো না, এমনিতে তোমরা সবাই জানো। তো একবার ইউজ করে দেখো, আমার মনে হয় তোমরা ভালো রেজাল্ট পাবে। আমি তো ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করবো। আর এই রেমেডিটা তোমরা যে যে জিনিস দিয়ে বানাবে তুমি বাড়িতেই পেয়ে যাবে, খুব সহজেই বাড়িতে এটা পেয়ে যাবে, সবার বাড়িতে এটা থাকে। চলো এখন আমি তোমাদের দেখিয়ে দেবো এই রেমেডিটা কীভাবে বানায়। আর হ্যাঁ, এই রেমেডিটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, বড়রাও এটাতে খুব উপকার পায়। কারণ আমি নিজে উপকার পেয়েছি, আমি নিজে ওটা লাগিয়েছি, নিজে উপকার পেয়েছি, তাই তোমাদেরকে বলছি। তো চলো এখন আমরা দেখবো এই রেমেডিটা আমি কীভাবে বানাচ্ছি। দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কিছুতে এটা ইউজ করতে পারো, কোনো খালি শিশি বা বোতলে করতে পারো, হ্যাঁ করে এটা রেখে দিলে। কিন্তু আমি এখানে একটা বাটিতে তোমাদের জাস্ট দেখাচ্ছি। এই দেখো এখানে আমি তেল নিয়ে নিয়েছি, 1 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা তোমাদের যতটুকু প্রয়োজন নেবে, হ্যাঁ আমি দেখাচ্ছি মানে রেমেডিটা কীভাবে তোমরা তৈরি করবে। তো আমি এখানে সর্ষের তেলটা নিয়ে নিলাম। সর্ষের তেলের মধ্যে এবার আমি এখানে অ্যাড করব 1 চামচের মতন জল। 1 চামচে একটু কম তোমরা দিতে পারো, একটু কমই দিলাম, 1 চামচ পুরো আমি দিলাম না, একটু কমই দিলাম। তারপরে এটাতে আমি অ্যাড করব হচ্ছে একটু নুনের পরিমাণটা কিন্তু একটু বেশি হয়, যাতে এটা যখন আমি আমার গলায় লাগাবো তখন যেন নুনটা আমার গলায় লাগে, সেই হিসেবে নুনটা আমাকে দিতে হবে। তারপরে এগুলোকে আমি সব মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিও, জাস্ট সব জিনিসগুলো যাতে একসাথে মিশে যায়। তো দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু বানানো একদমই ইজি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা তো বাড়িতেই তোমরা পেয়ে গেলে, জলও পাওয়া যায়, তেলও পাওয়া যায়, নুনও পাওয়া যায়, এটাতে কোনো কষ্টই নেই। তো এবার এটাকে কিভাবে লাগাতে হবে সেটা আমি এখন তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আমি এখন এটা আমার মেয়ের গলায় লাগাচ্ছি। তো দেখো আমি এটা কীভাবে লাগাচ্ছি, আমি ওই জিনিসটা পুরো হাতে নিয়ে নেব, তারপর গলায় এভাবে লাগিয়ে দেবো। নুনটা যাতে গলায় একটু বেশি লাগে সেভাবে নুনটাকে তোমরা একটু হাতে নেবে, ভালো করে নিয়ে পুরো গলাটাতে লাগিয়ে দেবে। এটা তোমরা সবসময় লাগাতে পারো, সকালে যাদের বেশি খুশখুশানি ভাব আছে না তারা একটু লাগিয়ে রেখে দেবে সারাদিনই, হ্যাঁ। আর যারা রাত্রে বেশি খুশখুশ কাশি হয় তারা রাত্রে শোয়ার আগে এটা লাগিয়ে তারপরে এটা শোবে। আর বাকি যে আরেকটু তেল দিয়ে তুমি মাথার তালুতে এটা ভালো করে এভাবে লাগিয়ে দেবে। তুমি দেখবে এটা এত তুমি উপকার পাবে এটাতে। আমি তো খুব উপকার পেয়েছি, তাই আমার এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও নিজেরা ইউজ করে দেখো, মনে হয় তোমরাও ভালো রেজাল্ট পাবে এটাতে। আর এটা কিন্তু বড়দের খুব ভালো কাজে আসে, তোমাদের আগেই বলেছি। তোমরা দেখো, দেখে আমাকে কমেন্টে জানিও কে কেরকম উপকার পেয়েছো। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমি রেমেডিটা কত সহজে বানালাম বাড়িতে উপস্থিত থাকা জিনিস দিয়েই। এটা কিন্তু খুবই উপকারী, এটা তোমরা এটা ট্রাই করতে পারো, আমার মনে হয় তোমরা উপকার পাবে। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা তোমাদের বলবো, তোমরা কিন্তু বাচ্চারা তো ওষুধ খেতে চায় না, তখন তোমরা কি করতে পারো, ওরা কিন্তু হানিটা খেতে খুব ভালোবাসে যেহেতু ওটা মিষ্টি। তো ওটা কি করতে পারো, তোমরা সকালে 1 চামচ হানির মধ্যে অল্প 3-4 ফোঁটা আদার রস দিয়ে দিলে, ওটা তোমরা দিনে 2 বার খাওয়াও, ওটাতেও কিন্তু গলার খুশখুশের ভাবটা বাচ্চাদের অনেকটাই কমে যায়। বাচ্চাদের বড়দের সবার জন্যই বলছি। তো আজকে এতটাই। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলকে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও তোমার এই ভিডিওতে কতটা উপকৃত হয়েছো। তো আজকে এতটাই, টাটা।